assalamualaikum আমার চ্যানেলের আরেকটি এপিসোড দেখার জন্য সবাইকে ওয়েলকাম করছি। আজকে তৈরি করে দেখাচ্ছি চিকেন রোস্ট। এটা তৈরি করতে খুব বেশি কিছু উপকরণ লাগবে না, কিন্তু এর স্বাদ ও গন্ধ বিয়েবাড়ির চিকেন রোস্টের মতোই হবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। কড়াইতে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ। এই পেঁয়াজ থেকে বেরেস্তা তৈরি করে নেব। বেরেস্তাটা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। এবার এই তেলে একটা চিকেনকে 4 টুকরো করে রেখেছি, সেই চিকেনের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনের টুকরোগুলোকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর এগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, দুপাশ হালকা বাদামি করে ভেজে নিলেই চলবে। একটা পেস্ট তৈরি করছি, এজন্য একটা মিক্সিং বোলে টক দই নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। এবার এর সাথে অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে কাঠবাদাম বাটা 1 টেবিল চামচ, পোস্তদানা বাটা 1 টেবিল চামচ, ধনিয়া জিরার গুঁড়ো আছে 1 টেবিল চামচ, লাল মরিচ 1 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ আদা, 1/2 টেবিল চামচ রসুন, আর আছে গরম মশলা। এখন আমি মিক্সিং বলে গরম মশলা ছাড়া বাকি সব মশলাগুলো নিয়ে একটা পেস্ট তৈরি করব। এবার এখানে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা পেঁয়াজ বেরেস্তা। 1/2 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এবার এখানে একটু পানি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই পেস্টটা রেডি হয়ে গেছে। যে তেলে চিকেনগুলো ভেজে নিয়েছিলাম সেই তেলে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা, কয়েকটা এলাচ আর 1 টুকরো দারুচিনি। গরম মশলাগুলো একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 কাপের মতো পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি রং হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব তৈরি করে রাখা পেস্ট। এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ এর ওপরেই নির্ভর করছে আপনার রোস্টের স্বাদ। চাইলে এখানে একটু পানিও মিশিয়ে নিতে পারেন, তবে আমি কোনো পানি মেশাইনি, এইভাবেই আমি কষিয়ে নিয়েছি। এটাকে 10 থেকে 12 মিনিট পর্যন্ত কষাতে হবে। এটা যখন কষানোর এক পর্যায়ে তেলটা উপরে উঠে আসবে আর এটার কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখন এর মধ্যে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দেবেন। আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার এখানে পানি দিয়ে দিব 1/2 কাপের মতো। এই 1/2 কাপ পানিতেই কিন্তু পুরো চিকেনটা সেদ্ধ হবে, এর চেয়ে বেশি পানি দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, চিনি দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ। লবণ চিনি এগুলো আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনা তুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা আলু বোখারা, অল্প কিছু কিশমিশ 4-5টা, কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর 1 ফালি লেবু কেটে লেবুর রসটা আমি চিপে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে রেখে দিতে হবে 5 থেকে 6 মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। চিকেনগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ দেওয়ার পরামর্শই দেব। লিকুইড দুধ আর গুঁড়ো দুধ দুটোর ফ্লেভার কিন্তু 2 ধরনের হয়ে থাকে। গুঁড়ো দুধের ফ্লেভারটা অনেক বেশি ইন্টেন্স হয়, তাই গুঁড়ো দুধটা ব্যবহার করলেই ভালো। এবার দিয়ে দিচ্ছি 2 ফোঁটার মতো কেওড়া জল। কেওড়া জল দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি 3-4 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
এটা রেডি হয়ে গেছে। আমি এর ওপর 1 টেবিল চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। চিকেন রোস্টটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপি ফলো করে এভাবে বাসায় চিকেন রোস্ট বানিয়ে দেখুন। আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে, তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার সাথে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।